Good afternoon, doctor. On behalf of Mandine, I am Dr. Moinab God presenting today. আজকে যে আপনাদের কাছে যে টপিকটা নিয়ে আমাকে আলোচনা করতে বলা হয়েছে সেটা হচ্ছে যে ম্যানেজমেন্ট অফ কনজেস্টেড কাফ ইন আরটিআই। মানে রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে আমরা দেখি ফ্রিকোয়েন্টলি দেখা যায় যে একটা মিউকাস কনজেশন হয় ব্রঙ্কিওলসগুলোর মধ্যে, তাই তো? তো সেখান তার ম্যানেজমেন্ট কি হবে? তা আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আজকের এই ওয়েবিনার সেশনটা অ্যাটেন্ড করার জন্য। আর আপনাদের এই সেশনটা চলাকালীন আপনাদের যা কোয়ারিজ আসবে, যা আপনাদের মনে হবে, আপনারা নিচে কমেন্ট বক্সে লিখতে পারেন অ্যান্ড আই উইল গেট ব্যাক টু ইউ। ঠিক আছে? আমরা এই মাধ্যমে আমরা দুজনের টাচে থাকবো এবং এটা যেন ওয়ান ওয়ে ফ্লো না হয়, মানে আমি বলে গেলাম আপনারা শুনে গেলেন এরকম না। আপনাদের মনে যা প্রশ্ন আসবে, যা কোয়ারি হোক, আপনারা কমেন্ট বক্সে লিখবেন, আমি তার উত্তর আপনাদের দিয়ে দেবো। তা আজকের টপিক হচ্ছে ম্যানেজমেন্ট অফ কনজেস্টেড কাফ ইন রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন। দেখুন, এই যে কনজেস্টেড কাফ আমরা বলি, কনজেস্টেড কাফ জিনিসটা কি? তার মানে হচ্ছে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে ব্রঙ্কাস এবং ব্রঙ্কিওলসের মধ্যে মিউকাস ফর্মেশন হয়ে গেছে এবং মিউকাসগুলো জমে গেছে। এই মিউকাসগুলো জমে যাওয়ার ফলে কি হয়েছে? আলটিমেটলি আমাদের হাওয়া চলাচলটায় বাধাপ্রাপ্ত হচ্ছে। এই যে হাওয়া চলাচলটায় বাধাপ্রাপ্ত হচ্ছে, এতে কি হচ্ছে? আমাদের শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে, যেটাকে আমরা মেডিকেল টার্মে কি বলি? ডিসপনিয়া, তাই তো? ধরুন আপনার বাড়িতে একটা জলের পাইপ আছে। এই জলের পাইপটার মধ্যে, মেটাল পাইপ, জল যায় তার ভেতর দিয়ে, তার মধ্যে যদি কোনোভাবে মাটি এসে প্রবেশ করে, মাটিগুলো জমে যায়, তাহলে কি হবে? জলটা কি ঠিক করে যেতে পারবে? পারবে না। ঠিক একইভাবে আমাদের যদি রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে মিউকাস এসে জমে যায়, ডিপোজিশন হয়ে যায় মিউকাসের, তাহলে আমাদের হাওয়া চলাচলটা ঠিকভাবে হবে না। তাহলে আমরা কিভাবে ট্রিটমেন্ট করবো আমি পরে আসছি, ঠিক আছে? এই যে মিউকাস মিউকাস বলছি, মিউকাসের প্রোডাকশন হয়, আর মিউকাসের প্রোডাকশন যখন হচ্ছে, আমরা কি করছি? মিউকাসটাকে কেশে বার করে দিচ্ছি, যেটাকে আমরা বলি যে প্রোডাক্টিভ কাফ, তাই তো? প্রোডাক্টিভ কাফ কেন বলছি? যে মিউকাসের প্রোডাকশন হচ্ছে। কোথায় প্রোডাকশন হচ্ছে? আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে মিউকাসের প্রোডাকশন হচ্ছে। এই মিউকাস প্রোডাকশন কারা করে? আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টে কিছু সেলস থাকে যেগুলোকে বলা হয় গবলেট সেলস। এই গবলেট সেলসগুলো কি করে? মিউকাস তৈরি করে, তাই তো? তাহলে এই যে প্রোডাকশন হচ্ছে মিউকাসের, যার জন্য যে কাফটা তৈরি হয়, যে কাশিটা তৈরি হয়, এটাকে আমরা বলি প্রোডাক্টিভ কাফ। এই প্রোডাক্টিভ কাফের আরেকটা নাম হচ্ছে কনজেস্টেড কাফ। আমরা কেন কনজেস্টেড কাফ বলছি? বিকজ দের ইজ কনজেশন ইন দ্য রেসপিরেটরি ট্র্যাক্ট। মিউকাস জমে যাওয়ার ফলে কি হয়েছে? রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে কনজেশন হয়ে গেছে, হাওয়া চলাচলটা ঠিক করে হচ্ছে না। তাই প্রোডাক্টিভ কাফের আরেকটা নাম হচ্ছে কনজেস্টেড কাফ। দেখুন, একটা কথা প্রথমে আমি বলে নেব ট্রিটমেন্টে ঢোকার আগে। এই যে আমরা মিউকাস প্রোডাকশন বলছি, মিউকাস তৈরি হয় বলছি, এই ফেনোমেননটা কি নর্মাল? মানে আমাদের কি সবসময় প্রতিদিন প্রতিনিয়ত কি আমাদের মিউকাস তৈরি হয়, নাকি যখন আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয় তখনই মিউকাস তৈরি হয়? ব্যাপারটা হচ্ছে যে আমাদের প্রত্যেক দিন আমাদের শরীরে কিন্তু মিউকাস তৈরি হয় এবং তার মাত্রাটা কিন্তু কম না। 1 to 1.5 লিটার্স পার ডে মিউকাস প্রোডাকশন আমাদের শরীরের মধ্যে হয়। কি বললাম? 1 to 1.5 লিটার্স পার ডে। কখনো সেটা 2 লিটার্স অব্দিও হয়। প্রত্যেক দিন আমাদের শরীরে মিউকাস প্রোডাকশন হচ্ছে। তার মানে আমরা যখন জল খাই, ধরুন 1 লিটারের বটল, তাই তো? তার মানে 1 লিটার, যদি 2 বোতল জল খাই 2 লিটার, এই 1 বোতল বা 2 বোতল মিউকাস আমাদের শরীরের মধ্যে তৈরি হয় প্রতিদিন। কিন্তু আমরা সেটাকে বুঝতে পারি না। কেন বুঝতে পারি না? কারণ ইট ইজ দ্য নর্মাল ফিনোমিনান। আমরা এটা অনুভব করতে পারি না। মিউকাসটা আমাদের শরীর থেকে, মানে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে ওপর দিকে উঠে এসে আমাদের ডাইজেস্টিভ ট্র্যাক্টের মধ্যে ঢুকে যায়, আর ডাইজেস্টিভ ট্র্যাক্টের মধ্যে ঢুকে গিয়ে আমাদের স্টমাকে পৌঁছায়। আর এই স্টমাকের মধ্যে কি রয়েছে? হাইড্রোক্লোরিক অ্যাসিড রয়েছে। এই হাইড্রোক্লোরিক অ্যাসিড মিউকাসটাকে নষ্ট করে দেয়। এই যে মিউকাসটা তৈরি হলো, মিউকাসটা যে ওপর দিকে উঠলো, কি করে উঠলো? রেসপিরেটরি ট্র্যাক্ট দিয়ে। আমাদের রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে কিছু হেয়ার লাইক প্রজেকশনস রয়েছে, যেগুলোকে বলা হয় সিলিয়া। এই সিলিয়াগুলো কি করে? মিউকাসটাকে ঠেলতে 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 উপর দিকে তোলে। সিলিয়ার মুভমেন্ট হয়, এটাকে সিলিয়ারি মুভমেন্ট বলে। এই সিলিয়ারি মুভমেন্ট যত হয়, মিউকাসটা উপর দিকে ওঠে, উঠে আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে চলে যায় সোজা ডাইজেস্টিভ ট্র্যাক্টে। বোঝাতে পারলাম? আর এই যে সিলিয়ার কারণে যে ক্লিয়ারেন্সটা হলো, মিউকাসের ক্লিয়ারেন্স হলো নর্মাল ওয়েতে, এটাকে বলা হয় মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্স। এটা আমাদের সবার হয়, আমরা অনুভব করতে পারি না। আমরা কখন অনুভব করতে পারি? যখন এই মিউকাস প্রোডাকশনটা অতিরিক্ত মাত্রায় বেড়ে যায়, মানে ওভার প্রোডাকশন অফ মিউকাস হয়। তাহলে আমরা এবার থেকে প্রোডাক্টিভ কাফে কি বলবো? প্রোডাকশন অফ মিউকাস হচ্ছে না বলে আমরা কি বলবো? ওভার প্রোডাকশন অফ মিউকাস হচ্ছে। ঠিক আছে? যদি কখনো রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়, কারোর যদি রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়, তাহলে কি হবে? ওভার প্রোডাকশন অফ মিউকাস হবে। আর এই মিউকাসটা বের করার জন্য আমাদের একটা কাশির অনুভূতি আসে, কাশিটা সৃষ্টি হয়। কারণ আমি তো হাত ঢুকিয়ে মিউকাসটাকে বার করতে পারবো না। বার করার একটাই উপায়, যে কাশি তৈরি হবে, আর কাশির সাথে মিউকাসটা বেরিয়ে যাবে বাইরে, অ্যান্ড দ্যাট ইজ কল্ড প্রোডাক্টিভ কাফ। তাহলে আমার যদি কাশি হয় এবং কাশির সাথে আমার মিউকাস বেরোয়,
তাহলে আমি কি সেই কাশিটাকে কমানোর চেষ্টা করব, মানে কাশিটাকে সাপ্রেস করব, করা উচিত না? উচিত না। তার কারণ হচ্ছে আমি যদি কোনোভাবে কাশিটাকে সাপ্রেস করে দিই তাহলে কি হবে, আমার কাশিটা হবে না। আর কাশিটা যদি না হয় তাহলে আমার জমে থাকা মিউকাসটাও বেরিয়ে আসবে না, আমার যে কনজেশন হয়েছে সেটা ক্লিয়ার হবে না, আমার হাওয়া চলাচলটা ঠিক করে হবে না রেসপিরেটরি ট্র্যাক্টের ভেতর দিয়ে, আমার শ্বাসকষ্ট হবে। আর মিউকাসটা যত না বেরোবে আমার বুকের রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনটাও কমবে না, কারণ মিউকাস যত জমে গেছে দ্যাট ইজ দ্য পারফেক্ট ব্রিডিং গ্রাউন্ড ফর দ্য মাইক্রো অর্গানিজমস। ওখানে মাইক্রো অর্গানিজমস আরও বাসা বাঁধবে, ওখানে বংশ বিস্তার করবে, তাই তো? তাহলে মিউকাসটা বেরিয়ে আসাটা খুব জরুরি। ওভার প্রোডাকশন অফ মিউকাস যখন হচ্ছে সেই মিউকাসটাকে আমরা বার করে দেওয়ার চেষ্টা করব, আমরা কখনোই সেই কাফটাকে সাপ্রেস করব না। তাহলে ট্রিটমেন্টে যদি কথা বলতে হয়, ট্রিটমেন্টে আমাদের প্রথমে যেটা ইউজ করতে হবে সেটা হচ্ছে ব্রঙ্কোডায়ালেটার্স। ব্রঙ্কোডায়ালেটার্স কি? ব্রঙ্কোডায়ালেটার্স একটা গ্রুপ অফ মেডিসিনস, এক ধরনের ওষুধ যারা কি করে ব্রঙ্কাসটাকে বড় করে দেয়, ডায়ালেট করে দেয়। ধরুন আপনার বাড়িতে আমি যে আগে উদাহরণটা দিলাম, মেটাল পাইপ, তার মধ্যে কাদা জমে গেছে, যার ভেতর দিয়ে জল আসে, সেই পাইপের মধ্যে কাদা জমে গেছে, সেটা মেটাল পাইপ। এবার কি হচ্ছে, কাদা জমার ফলে জলটা ঠিক করে আসতে পারছে না। আপনি যদি কোনোভাবে সেই পাইপটাকে বড় করে দিতে পারেন, কোনোভাবে কোনো উপায় যদি সেই পাইপটাকে বড় করে দিতে পারেন, তাহলে কি হবে, জলটা কিন্তু স্মুথলি আসবে, নাম্বার ওয়ান। নাম্বার টু কি হবে, কাদাটা যেটা জমেছিল, বেরোতে পারছিল না, আটকে গেছিল, সেই কাদাটাও কিন্তু হয়তো বেরিয়ে আসার সুবিধা হবে, তাই তো? ঠিক একইভাবে আজকে ব্রঙ্কিওলসগুলো, আমাদের শরীরের লাংসের ভেতর যে ব্রঙ্কিওলস রয়েছে, ব্রঙ্কিওলসগুলোর মধ্যে যখন মিউকাস ডিপোজিশন হচ্ছে, মিউকাস জমে যাচ্ছে, তাহলে আমি যদি কোনোভাবে ব্রঙ্কাসটাকে বড় করে দিতে পারি তাহলে কি হবে, দুটো লাভ হবে। একটা, হাওয়া চলাচলটাও ঠিকঠাক হবে, আমার শ্বাসকষ্ট হবে না। আর দ্বিতীয়ত কি হবে, দ্বিতীয়ত যেটা হবে যে মিউকাসটাও বেরিয়ে আসতে সুবিধা হবে। আপনারা দেখুন ছবিতে দেখতে পাচ্ছেন একটা হেলদি ব্রঙ্কিওল দেখানো হচ্ছে আর একটা মিউকাস জমে গেছে এরকম একটা ব্রঙ্কিওল দেখানো হচ্ছে, তাই তো? তাহলে মিউকাসের ফলে জায়গাটা আটকে গেছে, হাওয়া চলাচল হতে পারছে না। বোঝাতে পারলাম? তাহলে আপনি যদি কোনোভাবে আপনার বাড়ির ওই মেটাল পাইপটাকে ধরুন তলা দিয়ে গরম দিলেন, গরম দিলে কি হয়, মেটাল বেড়ে যায়, মেটাল পাইপটা কি হয়ে গেল, বড় হয়ে গেল, তাহলে তার ভেতর দিয়ে জলটা যদি ঠিকভাবে যেতে পারে এবং তার সাথে যদি মানে কাদাটাও বেরিয়ে আসতে পারে, ঠিক একইভাবে আমরা যদি ব্রঙ্কোডায়ালেটের মেডিসিন খাই, আমাদের ব্রঙ্কাসটাও কিন্তু কি হয়ে যাবে, ডায়ালেট হয়ে যাবে, এবং ডায়ালেট হওয়ার পরে আমাদের শ্বাস প্রশ্বাসটাও ঠিক করে আমরা নিতে পারবো, কারণ হাওয়া চলাচলটা নর্মাল হয়ে যাবে, এবং যেহেতু ব্রঙ্কোডায়ালেশন হয়ে গেছে মিউকাসটাও বেরিয়ে আসতে সুবিধা হবে। তাহলে ব্রঙ্কোডায়ালেটর কি কি ইউজ করা হয় সাধারণত? ব্রঙ্কোডায়ালেটর যেগুলো ইউজ করা হয় তার মধ্যে সালবিউটামল পড়ে, যার আরেকটা নাম হচ্ছে অ্যালবিউটেরল। সালবিউটামলের আরেকটা নাম হচ্ছে অ্যালবিউটেরল। সালবিউটামল ইউজ করা হয়, লিভোসালবিউটামল ইউজ করা হয়, যেটার আরেকটা নাম হচ্ছে লিভো অ্যালবিউটেরল, এবং টারবিউটালিন ইউজ করা হয়, তাই তো? এই যে সালবিউটামল, লিভোসালবিউটামল, টারবিউটালিন, এটাকে আপনি যদি সাইন্টিফিক ওয়েতে বলেন এর নাম কি, এর নাম হচ্ছে শর্ট অ্যাক্টিং বিটা টু অ্যাগনিস্ট। শর্ট অ্যাক্টিং বিটা টু অ্যাগনিস্ট। তাহলে আমাকে জানতে হবে শর্ট অ্যাক্টিং বিটা টু অ্যাগনিস্ট কি এবং কেন এগুলোকে শর্ট অ্যাক্টিং বিটা টু অ্যাগনিস্ট বলছি। শর্ট অ্যাক্টিং মানে কাজটা ইমিডিয়েট আমরা পাবো, লং অ্যাক্টিং মানে কাজটা অনেক দিন ধরে তার প্রভাবটা থাকবে, শর্ট অ্যাক্টিং এ সেটা না, আমি খাবো আমি ইমিডিয়েট রেসপন্স পাবো, দ্যাট ইজ শর্ট অ্যাক্টিং। বিটা টু অ্যাগনিস্ট কেন বলছি, আমাদের শরীরে এক ধরনের রিসেপ্টরস থাকে যেগুলোকে বলা হয় অ্যাড্রিনার্জিক রিসেপ্টরস বা অ্যাড্রেনো রিসেপ্টরস। কি বলা হয়, অ্যাড্রিনার্জিক রিসেপ্টরস বা অ্যাড্রেনো রিসেপ্টরস। এই অ্যাড্রিনার্জিক রিসেপ্টরস বলুন বা অ্যাড্রেনো রিসেপ্টরস বলুন, এগুলো অনেক ধরনের হয়, আমি পরে ডিটেলসে আসবো, তাই তো? যখন কথাটা তুললাম একটুখানি বলে নিই, এই যে অ্যাড্রিনার্জিক রিসেপ্টরস বা অ্যাড্রেনো রিসেপ্টরস দু ধরনের হয়, একটা আলফা রিসেপ্টরস, একটা বিটা রিসেপ্টরস। আমরা আলফা রিসেপ্টরস নিয়ে কথা বলবো না, এই দেখুন আলফা রিসেপ্টরস আর বিটা রিসেপ্টরস। আলফা রিসেপ্টরস অনেক রকম হতে পারে, আলফা 1 রিসেপ্টরস, আলফা 2 রিসেপ্টরস, বাট উই উইল নট ডিসকাস অন দ্যাট বিকজ এটা আমাদের ডিসকাশনের সঙ্গে রেলেভেন্ট না। আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিটা রিসেপ্টরস। এই বিটা রিসেপ্টরস তো 3 রকম হয়, যদি এখানে 2 রকম দেখানো, বিটা 1 বিটা 2 দেখানো আছে, বিটা রিসেপ্টরস 3 রকম হয়, বিটা 1, বিটা 2 আর বিটা 3। একটু আপনাদের মানে বলার জন্য একটুখানি বলে দিই, যদি আমি আলফা রিসেপ্টরস নিয়ে কথা বলবো না, এই যে আলফা রিসেপ্টরস, ধরুন আলফা 1 রিসেপ্টরস আপনি যদি দেখেন, কোনোভাবে যদি আলফা 1 রিসেপ্টরস অ্যাক্টিভেটেড হয়ে যায়, স্টিমুলেটেড হয়ে যায়, কি হয়ে যাবে, ভ্যাসো কনস্ট্রিকশন হয়ে যাবে, আমাদের ব্লাড ভেসেলস গুলো কনস্ট্রিক্টেড হয়ে যাবে, আর যার কারণে কি হবে, ব্লাড প্রেশার বেড়ে যাবে। সুতরাং এটা আমাদের রেসপিরেটরির সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাই আমি আলফা রিসেপ্টরস নিয়ে কথা বলছি না। আমি কি নিয়ে কথা বলবো, বিটা রিসেপ্টরস নিয়ে। কি বললাম, বিটা রিসেপ্টরস করকম, 3 রকম, বিটা 1 রিসেপ্টরস, বিটা 2 রিসেপ্টরস এবং বিটা 3 রিসেপ্টরস। আমি বিটা 1 রিসেপ্টরস নিয়েও কথা বলবো না। কেন বিটা 1 রিসেপ্টরস নিয়ে কথা বলবো না, বিটা 1 রিসেপ্টরস থাকে হচ্ছে আমাদের হার্টে, কোনো কারণে যদি বিটা 1 রিসেপ্টরস অ্যাক্টিভেটেড হয়ে যায়, কি হয়ে যাবে, আমার হার্ট রেট বেড়ে যাবে, এন্ড দ্যাট ইজ কল্ড ট্যাকিকার্ডিয়া। সুতরাং আমার রেসপিরেটরি
ট্র্যাক্ট ইনফেকশনের সঙ্গে আমার এর কোনো সম্পর্ক নেই, তাই আমি বিটা 1 রিসেপ্টরস নিয়ে কথা বলবো না। ঠিক একইভাবে আমি বিটা 3 রিসেপ্টরস নিয়েও কথা বলবো না। আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বিটা 2 রিসেপ্টরস। এই যে বিটা 2 রিসেপ্টরস কোথায় থাকে? বিটা 2 রিসেপ্টরস থাকে হচ্ছে রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে, ব্রঙ্কিওলসের মধ্যে। কোনো কারণে যদি বিটা 2 রিসেপ্টরস অ্যাক্টিভেটেড হয়ে যায়, কোনো মেডিসিনের প্রভাবে বা কোনো কারণে যদি বিটা 2 রিসেপ্টরস অ্যাক্টিভেটেড হয়ে যায়, কি হয়ে যাবে? ব্রঙ্কো ডায়ালেশন হয়ে যাবে, মানে ব্রঙ্কাসটা বড় হয়ে যাবে, মানে সালবিউটামল, লিভোসালবিউটামল বা টারবিউটালিন যেটা করে, যার জন্য এদেরকে বলা হয় ব্রঙ্কো ডায়ালেটার্স। যেই কেউ সালবিউটামল খেলো বা লিভোসালবিউটামল খেলো বা টারবিউটালিন খেলো, সঙ্গে সঙ্গে কি হবে? বিটা 2 রিসেপ্টরস অ্যাক্টিভেটেড হয়ে যাবে। আর বিটা 2 রিসেপ্টরস অ্যাক্টিভেটেড হয়ে গেলে কি হয়ে যাবে? ব্রঙ্কো ডায়ালেশন হয়ে যাবে। তাহলে বিটা 2 রিসেপ্টরস কোথায় থাকছে? রেসপিরেটরি ট্র্যাক্টে থাকছে, ব্রঙ্কিওলসের মধ্যে থাকছে। কিন্তু এর পাশাপাশি বিটা 2 রিসেপ্টরস কিন্তু মাসল, মানে আমাদের যে মাসল টিস্যুস রয়েছে তার ব্লাড ভেসেলসের মধ্যে রয়েছে, মানে আর্টারিজের মধ্যেও রয়েছে। সেই কারণে যখন আমরা কোনো শর্ট অ্যাক্টিং বিটা 2 অ্যাগনিস্ট খাচ্ছি, তার একটা প্রবলেম দেখা যায়, তার একটা সাইড এফেক্ট দেখা যায় যে ট্রিমার্স হচ্ছে। কেন ট্রিমার্স হচ্ছে? কারণ তার মাসল টিস্যুর মধ্যে তার ব্লাড ভেসেলসের, মানে ব্লাড ভেসেলসের আর্টারিজের মধ্যে যে বিটা 2 রিসেপ্টরস আছে সেগুলো অ্যাক্টিভেটেড হয়ে গেছে। এবং শুধু তাই না, আরেকটা সমস্যাও দেখা যায়। কি সমস্যা দেখা যায়? এই বিটা 2 রিসেপ্টরস খুব সামান্য মাত্রায় হলো, খুব সামান্য মাত্রায় হলো হার্টের মধ্যে থাকে, তাই তো? যেহেতু হার্টে থাকে, যদি কোনো কারণে বিটা 2 রিসেপ্টরস অ্যাক্টিভেটেড হয়ে যায় হার্টে, তাহলে আমরা কি হবে? হার্টবিট বেড়ে যাবে, আর যেটাকে আমরা ট্যাকিকার্ডিয়া বলি। তাই অনেক সময় আমরা দেখবো যে সালবিউটামল দিলে বা টারবিউটালিন দিলে, অনেক সময় বা লিভোসালবিউটামল দিলে কোনো কোনো ক্ষেত্রে হার্টবিট বেড়ে যায়, ট্যাকিকার্ডিয়া হয়। কেন? যার জন্য কারণটা হচ্ছে যে হার্টের মধ্যে তার বিটা 2 রিসেপ্টরস অ্যাক্টিভেটেড হয়ে গেছে। সব সময় হয়? সব সময় হয় না, কোনো কোনো সময় হয়। কারণ হার্টে খুব সামান্য পরিমাণ বিটা 2 রিসেপ্টরস থাকে। হার্টে যেটা সব থেকে প্রধানত থাকে, সব থেকে বেশি থাকে, সেটা হচ্ছে বিটা 1 রিসেপ্টরস, যেটা নিয়ে আমরা কথা বলছি না। এবং যার এই বিটা 1 রিসেপ্টরসকে মানে শর্ট অ্যাক্টিং বিটা 2 অ্যাগনিস্ট কিন্তু অ্যাক্টিভেট করতে পারে না। তাই আমরা বিটা 1 রিসেপ্টরস নিয়ে কথা বলছি না, আমরা বিটা 2 রিসেপ্টরস নিয়ে কথা বলবো। এই অবধি বোঝা গেল? তাহলে আমরা সালবিউটামল বলি, লিভোসালবিউটামল বলি, টারবিউটালিন বলি, এইভাবেই কাজ করে। কিভাবে কাজ করে? বিটা 2 রিসেপ্টরসকে অ্যাক্টিভেট করে দেয়, যার জন্য ব্রঙ্কো ডায়ালেশন হয়। তাহলে আমরা একটা জিনিস চিন্তা করি যে আমরা সালবিউটামল হোক, লিভোসালবিউটামল হোক, টারবিউটালিন হোক, আমরা কোনটাকে ব্যবহার করবো এবং কেন করব, কোনটা বেশি ভালো? দেখুন, সালবিউটামল ইজ আ টাইম টেস্টেড ড্রাগ, এ নিয়ে কোনো দ্বিমত নেই, কোনো বিতর্ক নেই। আজকে বহু বছর ধরে সালবিউটামল ব্যবহার হয়েছে। কিন্তু সালবিউটামল আপনি যদি দেখেন, সালবিউটামল হচ্ছে একটা রেসিমিক মিক্সচার। কিসের রেসিমিক মিক্সচার? আর সালবিউটামল এবং এস সালবিউটামলের একটা রেসিমিক মিক্সচার, মানে আর সালবিউটামল আর এস সালবিউটামল দুটো ইকুয়াল প্রপোর্শনে রয়েছে সালবিউটামলের মধ্যে। কিন্তু দেখা গেছে, রিসার্চে দেখা গেছে, এই যে এস সালবিউটামল যেটা রয়েছে, যে পার্টটা এস সালবিউটামল রয়েছে, তার কিন্তু বিটা 2 রিসেপ্টরসকে স্টিমুলেট করার বা অ্যাক্টিভেট করার সেরকম কোনো উল্লেখযোগ্য রোল নেই। কে রোল প্লে করে? বিটা 2 রিসেপ্টরসকে কে স্টিমুলেট করতে পারে, কে উত্তেজিত করতে পারে? করতে পারে একমাত্র হচ্ছে যে আর সালবিউটামল রয়েছে, যে আর এনানসিওমার রয়েছে, সে পারে। তাহলে আমরা যদি আর এবং এস এর কম্বিনেশন থেকে, আর সালবিউটামল এবং এস সালবিউটামলের কম্বিনেশন থেকে আমি যদি এস সালবিউটামল, যেটা কোনো কাজ করছে না, সেটাকে সরিয়ে নিতে পারি, তাহলে কি পড়ে থাকবে? আর সালবিউটামল পড়ে থাকবে, তাই তো? আর এই আর সালবিউটামলটাই কাজ করবে। এস সালবিউটামলের জন্য আমার সাইড এফেক্ট বাড়তে পারছিল, তাই তো? আমি সেটাকে সরিয়ে নিলাম। আমি যেটা কাজ করার আসল জিনিস, যে এনানসিওমারটা আসল কাজ করতো, আর সালবিউটামল, সেটাকে আমি যদি রেখে দিতে পারি, তাহলে সেটা একটু বেশি ভালো হয়ে গেল। আমার ডোজটাও তাহলে আমি হাফ ডোজে দিতে পারবো। যেটা আমি সালবিউটামলের ডোজ দিচ্ছিলাম, ধরুন 2 মিলিগ্রাম দিচ্ছিলাম, আমি সেটাকে 1 মিলিগ্রাম দিতে পারবো। তাহলে হোয়াট ইজ দিস আর সালবিউটামল? এই যে আর সালবিউটামল আমরা বললাম, এটা কি? এই আর সালবিউটামলটা, আর এনানসিওমারটা অ্যাকচুয়ালি হচ্ছে লিভোসালবিউটামল, যেটাকে আমরা লিভোসালবিউটামল বলি। তার মানে কি, সালবিউটামলের থেকে লিভোসালবিউটামল আরেকটু ভালো। কারণ যে জিনিসটা সালবিউটামলের মধ্যে যে জিনিসটা ভালো ছিল না, সেটাকে আমি সরিয়ে দিলাম, সরিয়ে দিয়ে যেটা ভালো সেটা রেখে দিলাম। তার দুটো অ্যাডভান্টেজ: এক নম্বর ভালো জিনিসটা যাচ্ছে, দু নম্বর আমি হাফ ডোজে যাচ্ছে, কারণ আর এবং এস ইকুয়াল কোয়ান্টিটিতে সালবিউটামলের মধ্যে ছিল, আমি তার হাফ পোর্শন সরিয়ে নিলাম, তাই আমি হাফ ডোজে লিভোসালবিউটামল দিতে পারছি। বোঝাতে পারলাম? অ্যান্ড দ্যাট ইজ ওয়াই লিভোসালবিউটামল ইজ আ বেটার অল্টারনেটিভ টু সালবিউটামল। আমি যেটা বলেছিলাম, লিভোসালবিউটামল দেখুন, আর সালবিউটামল, লিভোসালবিউটামলটা কি অ্যাকচুয়ালি আর সালবিউটামল, আর সালবিউটামলটা কি একটা রেসিমিক মিক্সচার। কার রেসিমিক মিক্সচার? রেসিমিক মিক্সচার অফ আর এবং এস সালবিউটামল ইন ইকুয়াল প্রপোর্শনস। আমি বোঝাতে পারলাম ওয়াই লিভোসালবিউটামল ইজ ফার বেটার অপশন দ্যান সালবিউটামল, তাই তো? তাহলে আমরা একটা জিনিস বুঝে গেলাম যে আমরা তাহলে প্রথমে যেটা দিতে হবে,
যে রেসপিরেটরি ট্র্যাক থেকে মিউকাসটাকে বার করার জন্য, সেটা হচ্ছে যে একটা শর্ট অ্যাক্টিং বিটা 2 অ্যাগনিস্ট দিতে হবে, যার আরেক নাম হচ্ছে ব্রঙ্কোডায়ালেটর। এবং ব্রঙ্কোডায়ালেটর আমরা সালবিউটামল দেবো না লিভোসালবিউটামল দেবো, আপনারা অলরেডি বুঝে গেছেন। লিভোসালবিউটামল ইজ আ ফার বেটার অপশন অ্যাজ কম্পেয়ার টু সালবিউটামল। আচ্ছা, এই যে মিউকাস যে তৈরি হয়, মিউকাসটা কি দরকার না দরকার না? এই যে বললাম না দিনে 1 থেকে 2 লিটার মিউকাস আমাদের তৈরি হয়, কেন তৈরি হয়? ইজ দিস নেসেসারি? এটা কি কোনো প্রবলেম তৈরি করছে 1 থেকে 2 লিটার মিউকাস বা 1 to 1.5 লিটার মিউকাস পার ডে? না। দেখুন, এই যে আমি আপনার সাথে কথা বলছি, বা আমি আপনার সাথে এই যে কথা বলছি, আমি শ্বাস প্রশ্বাস নিচ্ছি, এখানে এই অ্যাটমসফিয়ারে প্রচুর ডাস্ট পার্টিকেলস ঘুরে বেড়াচ্ছে, যেটা আমি চোখে দেখতে পাচ্ছি না। আর এই ডাস্ট পার্টিকেলসগুলো আমার নাক এবং মুখ দিয়ে আমার রেসপিরেটরি ট্র্যাক্টে যাচ্ছে। ঠিক একইভাবে খালি ডাস্ট পার্টিকেলস কেন, মাইক্রো অর্গানিজমসও এখানে ঘুরে বেড়াচ্ছে এবং সেগুলো আমার রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে প্রবেশ করছে। তাহলে এগুলোকে ট্র্যাপ কে করবে? এগুলোকে কে আটকাবে? এগুলোকে যদি না আটকানো যায়, এগুলো আমার লাংসে পৌঁছে যাবে তো, এবং আমার লাংসে গিয়ে ইনফ্লামেশন তৈরি করবে, আমার লাংসে গিয়ে ইনফেকশন তৈরি করবে। তা সেটা তো হতে দেওয়া যায় না, তাকে ট্র্যাপ করতে হবে। এই যে মাইক্রো অর্গানিজমস এবং এই যে ডাস্ট পার্টিকেলস যেগুলো অ্যাটমসফিয়ারে ঘুরে বেড়াচ্ছে, যেটা আমার রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে প্রবেশ করছে আমার নাক এবং মুখ দিয়ে, সেগুলোকে ট্র্যাপ করার জন্য মিউকাস ইজ নেসেসারি। মিউকাস কিন্তু নর্মালি তৈরি হয় 1 to 1.5 লিটার্স পার ডে বা 1 to 2 লিটার্স পার ডে। এরা এই ডাস্ট পার্টিকেলস এবং মাইক্রো অর্গানিজমসগুলোকে ট্র্যাপ করছে এবং মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্সের মাধ্যমে সেটা উপর দিকে উঠছে, উঠে সেটা কি হচ্ছে, সেটা রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে ডাইজেস্টিভ ট্র্যাক্টের মধ্যে ঢুকে যাচ্ছে এবং ডাইজেস্টিভ ট্র্যাক্টের মধ্যে ঢুকে গিয়ে ওটা আলটিমেটলি স্টমাকে পৌঁছাচ্ছে। আর স্টমাকের মধ্যে হাইড্রোক্লোরিক অ্যাসিড কি করছে, দে ইরাডিকেট দ্য জার্মস। তারা কি করছে, এগুলোকে ধ্বংস করে দিচ্ছে, এই মাইক্রো অর্গানিজমসগুলোকে নষ্ট করে দিচ্ছে। বোঝাতে পারলাম? তাহলে মিউকাস ইজ নেসেসারি। কিন্তু যদি কোনো কারণের জন্য আমার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়, কোনো মাইক্রো অর্গানিজমস আমার শরীরে প্রবেশ করে, আমার লাংসের মধ্যে গিয়ে বাসা বাঁধে, কি মাইক্রো অর্গানিজমস পরের ব্যাপার, আমি অত নামের মধ্যে যাচ্ছি না, সেটা স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া না হেমোফিলাস ইনফ্লুয়েঞ্জা না মোরাক্সিলা ক্যাটালিস না কিছু পরিমাণ স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস, আমি তার মধ্যে যাচ্ছি না, আমি বড় বড় নামে যাচ্ছি না। মাইক্রো অর্গানিজমস আমার শরীরে ঢুকেছে, আমার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে, তার জন্য কি হচ্ছে, আমার ওভার প্রোডাকশন অফ মিউকাস হচ্ছে। তাহলে আমার এই মিউকাসটাকে বার করে দিতে হবে আমার শরীর থেকে, তাই তো? তার জন্য আমি যেটা প্রথম ইউজ করলাম, সেটা কি ইউজ করলাম, আমি একটা ব্রঙ্কোডায়ালেটর ইউজ করলাম, অ্যান্ড দ্যাট টু লিভোসালবিউটামল, যেটা আমার অন্তত আমার ড্রাগ অফ চয়েস। বোঝাতে পারলাম? এবার লিভোসালবিউটামলের পাশাপাশি আমরা কি ইউজ করতে পারি? দেখুন, আপনার সেই বাড়ির উদাহরণটায় চলে যান, বাড়ির জলের পাইপের উদাহরণটায় চলে যান। আপনি পাইপটাকে বড় করে দিয়েছেন, তাহলে কি হলো, জলটা ঠিকভাবে যাচ্ছে এবং তার সাথে মিউকাসটা বেরোনোর চান্সেস বেড়ে গেল। এবার এই মিউকাস বলছি মানে কাদা বেরোনোর চান্সেসটা বেড়ে গেল। আপনি যদি এই যে জমাট বাঁধা কাদাটাকে আপনি যদি টুকরো টুকরো করে ভেঙে দিতে পারেন, তাহলে কি কাদাটা বেরোতে আরেকটু সুবিধা হবে না হবে না? ডেফিনেটলি হবে। ঠিক একইভাবে আমাদের ব্রঙ্কাসের মধ্যে যখন মিউকাসটা জমে যাচ্ছে, আমি প্রথম কি করেছিলাম, ব্রঙ্কাসটাকে বড় করে দিলাম বাই উইথ দ্য হেল্প অফ ব্রঙ্কোডায়ালেটর। আমি ব্রঙ্কাসটাকে বড় করে দিলাম, তাহলে আমার হাওয়া চলাচলটাও নর্মাল হলো এবং মিউকাসটাও কিছুটা বেরোতে সুবিধা হলো। কিন্তু এই জমে থাকা মিউকাস যেটা ওখানে মানে আটকে রয়েছে, আমি যদি সেই মিউকাস চেনটাকে টুকরো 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 করে ভেঙে দিতে পারি, তাহলে মিউকাসটা বেরোতে আরেকটু সুবিধা হবে কি হবে না? ডেফিনেটলি হবে। আর সেই কাজটা করে হচ্ছে মিউকোলাইটিক এজেন্ট। লাইসিস কথার মানে হচ্ছে ভাঙা। এই মিউকাসটাকে ভাঙছে কে? মিউকোলাইটিক এজেন্ট ভাঙছে। তার একটা উদাহরণ হচ্ছে অ্যামব্রক্সল। বোঝাতে পারলাম? তাহলে অ্যামব্রক্সল কি করছে, মিউকাসটাকে ভেঙে দিচ্ছে টুকরো টুকরো করে। আর এই ভেঙে দেওয়ার জন্য মিউকাসটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসছে। কিন্তু এই যে আমরা বলছি অ্যামব্রক্সল মিউকাসটাকে ভাঙছে, কিভাবে ভাঙছে সেটা প্রশ্ন। কিভাবে ভাঙছে? ওর কাছে তো হাতুড়ি নেই, ছেনিও নেই, তাহলে মিউকাসটাকে ভাঙছে কি করে? দেখুন, আমরা যে মিউকাস মিউকাস বলছি, মিউকাসটা অ্যাকচুয়ালি জিনিসটা কি? মিউকাসটাকে বলা হয় মিউকোপলিস্যাকারাইডস, তাই তো? মিউকোপলিস্যাকারাইড, মিউকো মানে মিউকাস আর স্যাকারাইডস মানে সুগার। এই যে স্যাকারাইডস মানে মিউকোস্যাকারাইডসের অনেকগুলো অনেকগুলো মিউকোস্যাকারাইডস, এই স্যাকারাইডসগুলো অনেকগুলো এক জায়গায় হয় কি তৈরি করেছে, পলিস্যাকারাইডস তৈরি করেছে। পলি মানে একাধিক, আমরা জানি ডাই মানে দুটো, ট্রাই মানে তিনটে, টেট্রা মানে চারটে, পেন্টা মানে পাঁচটা, এগুলো আমরা জানি। পলি মানে অনেক, অসংখ্য। অসংখ্য স্যাকারাইড মলিকুল এক জায়গায় জুড়ে জুড়ে যেটা তৈরি করেছে সেটা হচ্ছে মিউকোপলিস্যাকারাইড তৈরি করেছে, অ্যান্ড দ্যাট ইজ মিউকাস, তাই তো? আর এই স্যাকারাইড মলিকুলসগুলো একজন আরেকজনের সাথে জুড়ে থাকে বাই মিনস অফ ডাইসালফাইড বন্ডস। ঠিক যেমন করে ট্রেনের কম্পার্টমেন্ট, একটা কম্পার্টমেন্ট আরেকটা কম্পার্টমেন্টের সাথে জুড়ে থাকে। যখন ট্রেনের ইঞ্জিন নিয়ে ছোটে তখন পুরো ট্রেনটাই একসাথে যায়, কিন্তু আমি যদি কম্পার্টমেন্টের মাঝখানে যেটা দুটো কম্পার্টমেন্টকে ধরে রেখেছে, আমি যদি সেগুলোকে কেটে দিই, তাহলে কি হবে, প্রত্যেকটা কম্পার্টমেন্ট আলাদা আলাদা হয়ে যাবে। ঠিক একইভাবে মিউকোপলিস্যাকারাইডসগুলো একজন আরেকজনের সাথে জুড়ে রয়েছে কি দিয়ে? ডাইসালফাইড বন্ড দিয়ে।
আমি যদি কোনোভাবে এই ডাইসালফাইড বন্ডের কেমিক্যাল স্ট্রাকচার চেঞ্জ করে দিতে পারি, মানে ডাইসালফাইড বন্ডটাকে আমি যদি নষ্ট করে দিতে পারি, তাহলে কি হবে, স্যাকারাইড মলিকুলগুলো আলাদা হয়ে যাবে। আর এই কাজটাই করা হচ্ছে অ্যামব্রক্সল। বোঝাতে পারলাম? অ্যামব্রক্সল তাহলে কার উপরে কাজ করছে? ডাইসালফাইড বন্ডসের উপর কাজ করছে, যেটা মিউকোপলিস্যাকারাইডস গুলোকে ধরে রেখেছে। বোঝাতে পারলাম? অ্যামব্রক্সল কি করছে? ডাইসালফাইড বন্ডের কেমিক্যাল স্ট্রাকচারকে চেঞ্জ করে দিচ্ছে, সেই জন্য মিউকোপলিস্যাকারাইডস গুলো আলাদা আলাদা হয়ে যাচ্ছে, স্যাকারাইড মলিকুলগুলো আলাদা আলাদা হয়ে যাচ্ছে, তাই মিউকাসটা ভেঙে যাচ্ছে। কিভাবে করছে? ডাইসালফাইড বন্ডের কেমিক্যাল স্ট্রাকচার কিভাবে চেঞ্জ করছে? দেখুন, আমাদের লাংসের মধ্যে অ্যালভিওলি থেকে আমরা জানি, যার ভেতর দিয়ে এয়ার এক্সচেঞ্জটা হয়। এই অ্যালভিওলির সেলগুলোকে বলা হয় নিমোসাইটস। অ্যালভিওলির মধ্যে অসংখ্য সেলস থাকে, এই সেলগুলোকে বলা হয় নিমোসাইটস। নিমোসাইটস আর নাথিং বাট দ্য অ্যালভিওলার সেলস। তাহলে এই নিমোসাইট কত রকমের হয়? দু রকমের হয়। একটা হচ্ছে টাইপ 1 নিমোসাইট, আর একটা হচ্ছে টাইপ 2 নিমোসাইটস। টাইপ 1 নিমোসাইট মানে এরা হচ্ছে টাইপ 1 অ্যালভিওলার সেলস। এদের কাজ হচ্ছে এয়ার এক্সচেঞ্জ করানো। এই যে আমরা যখন নিঃশ্বাস নিচ্ছি আর যখন নিঃশ্বাস ছাড়ছি, কি হয়? এয়ার এক্সচেঞ্জ হয়, অক্সিজেন আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে, আর শরীরের মধ্যে কার্বন ডাই অক্সাইড যেটা তৈরি হয়েছে সেটা বেরিয়ে আসে। এই এয়ার এক্সচেঞ্জটা কোথায় হয়? অ্যালভিওলির মধ্যে হয়। অ্যালভিওলার সেলস কারা এয়ার এক্সচেঞ্জ করায়? এই এয়ার এক্সচেঞ্জটা করা হচ্ছে টাইপ 1 অ্যালভিওলার সেলস বা টাইপ 1 নিমোসাইটস, তাই তো? এটা আমরা জানি। টাইপ 2 নিমোসাইটস এর কাজ কি? টাইপ 2 নিমোসাইটস এর কাজ হচ্ছে ওরা এক ধরনের জিনিস তৈরি করে, প্রোডাকশন করে, যেটার নাম হচ্ছে পালমোনারি সারফ্যাক্ট্যান্ট। হোয়াট ইজ পালমোনারি সারফ্যাক্ট্যান্ট? এই পালমোনারি সারফ্যাক্ট্যান্ট জিনিসটা কি? পালমোনারি সারফ্যাক্ট্যান্ট হচ্ছে একটা অ্যান্টি গ্লু টাইপের ম্যাটেরিয়াল। অ্যান্টি গ্লু মানে ধরুন আপনার হাতে আঠা লেগেছে, এবারে আঠাটা তোলার জন্য আপনি হাতের মধ্যে সাবান জল দিলেন, তাহলে কি হলো? আঠার ওই চিটচিটে ব্যাপারটা কমে গেল। তাহলে সাবান জলটা হচ্ছে অ্যান্টি গ্লু ম্যাটেরিয়াল, গ্লুয়ের এই চিটচিটেনি ব্যাপারটা কমালো। ঠিক পালমোনারি সারফ্যাক্ট্যান্ট হচ্ছে অ্যান্টি গ্লু ম্যাটেরিয়াল টাইপের মতো, যারা কি করে? এই মিউকাস, স্টিকি মিউকাস, এই চিটচিটে মিউকাসের যে ওই চিটচিটে ব্যাপারটাকে কমিয়ে দেয়। তার মানে যত পালমোনারি সারফ্যাক্ট্যান্ট তৈরি হবে তত মিউকাসের চিটচিটে ব্যাপারটা কমে যাবে, আর যত মিউকাসের চিটচিটে ব্যাপারটা কমে যাবে তত কি হবে? মিউকাসটা বেরিয়ে আসতে সুবিধা হবে রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে। বোঝাতে পারলাম? অ্যামব্রক্সলের কাজ হচ্ছে ও পালমোনারি সারফ্যাক্ট্যান্টের প্রোডাকশনকে বাড়িয়ে দিচ্ছে। তাহলে পালমোনারি সারফ্যাক্ট্যান্টের প্রোডাকশন বেড়ে গেলে কি হলো? মিউকাসের স্টিকি নেচার যেটা ছিল, চিটচিটে ব্যাপার, সেটা কমে গেল, মিউকাসটা বেরিয়ে আসতে সুবিধা হলো। তার পাশাপাশি অ্যামব্রক্সল কি করলো? ডাইসালফাইড বন্ডস যেগুলো ছিল, মিউকোপলিস্যাকারাইডস গুলোকে ধরে রেখেছিল, ডাইসালফাইড বন্ডস এর কেমিক্যাল স্ট্রাকচার গুলো চেঞ্জ করে দিল, যার জন্য মিউকোপলিস্যাকারাইডস গুলো আলাদা আলাদা হয়ে গেল, স্যাকারাইড মলিকুল গুলো আলাদা আলাদা হয়ে গেল, মিউকাসটা ভেঙে গেল। তো সেই জন্য অ্যামব্রক্সলকে বলা হয় মিউকোলাইটিক এজেন্ট। তাহলে আমরা রেসপিরেটরি ট্র্যাক্ট থেকে যদি মিউকাসটাকে এক্সপেল আউট করতে হয়, প্রোডাক্টিভ কাফ নিয়ে কেউ আসে বা কনজেস্টেড কাফ নিয়ে আসে, আমরা প্রথম কি ইউজ করব? ব্রঙ্কোডাইলেটর ইউজ করব। আমরা জেনে গেছি কেন করব। সঙ্গে আমরা কি করব? মিউকোলাইটিক এজেন্ট ইউজ করব, যে মিউকাসটাকে টুকরো টুকরো করে ভাঙতে পারবে, যাতে মিউকাসের এক্সপালশনটা হতে আরো সুবিধা হয়। বোঝাতে পারলাম? এর সঙ্গে আমরা কি ইউজ করব? এর সঙ্গে ইউজ করব মিউকোকাইনেটিক এজেন্ট, যে মিউকাসটাকে ঠেলে বার করে দেবে। আবার আপনার পাইপের উদাহরণে চলে যান। জলের পাইপ, মেটাল পাইপ ছিল, তার মধ্যে কাদা জমেছে, আপনি কি করলেন? তলা দিয়ে গরম দিয়ে পাইপটাকে বড় করে দিলেন, তাহলে কি হবে? জলটাও ভালো হয়ে যেতে পারবে, যেটা যেতে পারছিল না, তার সঙ্গে কাদাটাও বেরোতে সুবিধা হবে, 1 নম্বর। 2 নম্বর, আপনি কি করেছিলেন? কাদাটাকে টুকরো টুকরো করে ভেঙেছিলেন, কেটেছিলেন, কোনো উপায়ে আপনি কাদাটাকে কেটেছিলেন, তাহলে কাদাটা বেরোতে আরেকটু সুবিধা হবে। এবার আপনি পাইপটাকে বড় করলেন, কাদাটাকে কাটলেন, এবার আপনি যদি পাইপটার পেছন দিয়ে একটু ঠেলা মারেন কাদাটাকে, তাহলে কি হবে? কাদাটা বেরিয়ে যেতে আরো সুবিধা হবে। ঠিক একই কাজ করে মিউকোকাইনেটিক এজেন্ট আমাদের শরীরে। আমরা কি করেছিলাম? মিউকাসটাকে বার করার জন্য প্রথমে ব্রঙ্কোডাইলেশন করলাম, ব্রঙ্কাসটাকে বড় করে দিলাম, হাওয়া চলাচল নর্মাল হয়ে গেল এবং মিউকাসটাও বেরোতে সুবিধা হলো, নাম্বার 1। নাম্বার 2, কি করেছিলাম? যে মিউকাসগুলো যেগুলো চিট বেঁধে বসেছিল, সেগুলোকে আমি টুকরো টুকরো করে কাটলাম। কি দিয়ে কাটলাম? মিউকোলাইটিক এজেন্ট দিয়ে, অ্যামব্রক্সল দিয়ে, তাই তো? আচ্ছা, 3 নম্বর, এবার আমায় মিউকাসটাকে ঠেলে বার করতে হবে পাইপের ভেতর দিয়ে, তার জন্য আমরা মিউকোকাইনেটিক এজেন্ট দিয়েছি। মিউকোকাইনেটিক এজেন্ট কোনগুলো? গুয়াইফেনেজিন। গুয়াইফেনেজিনের কাজ কি? গুয়াইফেনেজিন দুটো উপায়ে কাজ করে। প্রথম যেটা করে গুয়াইফেনেজিন, রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে জলটাকে টেনে আনে ভেতরে, তাহলে জলটাকে টেনে আনলে কি হবে? মিউকাসটা উঠতে সুবিধা হবে, নাম্বার 1। কিন্তু তার থেকেও যেটা বড় কাজ গুয়াইফেনেজিন করে, সেটা হচ্ছে এই যে আমি মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্স বলেছিলাম, মনে আছে প্রথমে, যে সিলিয়ারি মুভমেন্টগুলোর জন্য মিউকাসটা উপর দিকে ওঠে। গুয়াইফেনেজিন এই সিলিয়ার মুভমেন্টটাকে আরো বাড়িয়ে দেয়। যেই সিলিয়ার মুভমেন্ট বেড়ে যায়, মিউকাসটা কি হয়? উপর দিকে আরো তাড়াতাড়ি উঠে আসে। তাহলে এই মিউকাসের ক্লিয়ারেন্সে গুয়াইফেনেজিনের একটা বড় রোল আছে। এই জন্য গুয়াইফেনেজিনকে বলা হয় মিউকোকাইনেটিক এজেন্ট। কাইনেটিক মানে হচ্ছে মুভমেন্ট। কার মুভমেন্ট করাতে সাহায্য করছে? মিউকাসের মুভমেন্ট করাতে সাহায্য করছে। কার মুভমেন্টের
জন্যই মিউকাসের মুভমেন্ট হচ্ছে, সিলিয়া যেগুলো রয়েছে তার মুভমেন্টের জন্য মিউকাসের মুভমেন্ট বাড়ছে, সিলিয়ারি মুভমেন্টগুলো বেড়ে যাচ্ছে, যার জন্য মিউকাসটারও মুভমেন্টটা বেড়ে গিয়ে ও উপর দিকে তাড়াতাড়ি উঠে আসছে। বোঝাতে পারলাম? এটা তো বুঝলাম যে তাহলে আমাকে যেগুলো দিতে হবে, একটা ব্রঙ্কোডাইলেটর দিতে হবে যেটা আমার পছন্দ বা আপনাদেরও পছন্দ হবে নিশ্চয়ই, যেটা হচ্ছে লিভোসালবিউটামল। তার সঙ্গে যেটা দিতে হবে একটা মিউকোলাইটিক এজেন্ট দিতে হবে যেটা হচ্ছে অ্যামব্রক্সাল, এবং তার সঙ্গে একটা মিউকোকাইনেটিক এজেন্ট দিতে হবে যেটা হচ্ছে গুয়াইফেনেজিন। এটা তো বুঝলাম, কিন্তু এগুলোর একটা সমস্যা হচ্ছে, প্রথমে আমি যেটা বলেছিলাম স্যালবিউটামল আর লিভোসালবিউটামলের মধ্যে পার্থক্য। লিভোসালবিউটামল ইজ আ ফার বেটার অপশন অ্যাজ কম্পেয়ার টু সালবিউটামল, যেহেতু আমি তার হাফ নিচ্ছি, কোন হাফটা নিচ্ছি যেটা অ্যাকচুয়ালি কাজ করে, আর আমি কোন হাফটাকে বাদ দিচ্ছি যেটা কাজ করে না কিন্তু সাইড এফেক্ট বাড়ায়। সেই জন্য লিভোসালবিউটামলে ট্যাকিকার্ডিয়ার চান্সেস কম, লিভোসালবিউটামলে ট্রিমারের চান্সেস কম অ্যাজ কম্পেয়ার টু সালবিউটামল, যে সাইড এফেক্টগুলো দেখেছিলাম, তাই তো? আচ্ছা, নাম্বার 1। নাম্বার 2, আর কি করছি আমি? অ্যামব্রক্সল আর গুয়াইফেনেজিন সঙ্গে দিচ্ছি, কিন্তু এই অ্যামব্রক্সল আর গুয়াইফেনেজিনের একটা সমস্যা হচ্ছে এরা মারাত্মক বিটার, তেতো। বড়রা না হয় কষ্ট করে নাক টিপে খেয়ে নিল, বাচ্চাদের খাওয়াতে গেলে বমি করে ফেলবে। তাহলে কি করতে হবে? প্রিপারেশনটা খাওয়ানো যাবে না, কিন্তু আমার রোগটা তো কমাতে হবে, খাওয়ানো যাবে না বললে তো হবে না, সেই বাচ্চাটাকে আমি খাওয়াতে হবে। তাহলে এই প্রিপারেশনগুলোকে মিষ্টি করার জন্য ম্যাক্সিমাম কোম্পানি যেটা করে, এই তেতো ব্যাপারটাকে কাটানোর জন্য এর মধ্যে চিনি মিশিয়ে দেয়, সুগার অ্যাড করে। কিন্তু সুগার অ্যাড করলে প্রিপারেশনটা মিষ্টি হলো, বাচ্চা খেলো, সবই বুঝলাম। এর দুটো সমস্যা সুগার অ্যাড করলে। 1 নম্বর সমস্যা হচ্ছে এই সুগার অ্যাড করার জন্য অ্যামব্রক্সলের ডিটোরিয়েশন হয়ে যায়। অ্যামব্রক্সলটা কি করে? ডিটোরিয়েট করে যায়, নষ্ট হয়ে যায়। তাহলে আমি যে উদ্দেশ্যে অ্যামব্রক্সলটা দিলাম সেটা কাজ করলো না, নাম্বার 1। আর 2 নম্বর, এই চিনি মেশানোর জন্য কি হয়, যখন আমি খাচ্ছি তখন আমার মুখে মিষ্টি মিষ্টি লাগে, কিন্তু খানিক্ষণ বাদে আমার আফটার টেস্ট যেটা, খাওয়ার পরে পর মুহূর্তে যে টেস্টটা আমার জীবের মধ্যে থাকে, সেটা কিন্তু আবার আমার তেতো ব্যাপারটা ফিরে আসে। এটাকে বলা হয় বিটার আফটার টেস্ট। আমি সেটাকে কোট করতে পারলাম না। তাহলে আমি কি করলাম? আমি অ্যামব্রক্সলটাকে নষ্ট করে ফেললাম চিনি মেশানোর জন্য। আর আমি কি করলাম? আমি টেস্টটাকে হয়তো মিষ্টি তখনকার মতো করলাম, কিন্তু আমি পরবর্তীকালে আমার যে আফটার টেস্ট সেটাকে আমি মিষ্টি করতে পারলাম না, বা সেই টেস্টটা আমার মুখে বাজে লাগলো। এই কারণের জন্য কি করা হয়, অনেক কোম্পানি কি করে, এই সুগারের জায়গায় সরবিটল দেয়, যেটা মেন্ডাইনও করেছে। এর দুটো অ্যাডভান্টেজ হচ্ছে, আমি যখন অ্যামব্রক্সলটা দিয়েছি প্রিপারেশনের মধ্যে, তাহলে অ্যামব্রক্সলের কাজটা পুরোটা হওয়া চাই, সেই জন্য আমি দিয়েছি। আমি অ্যামব্রক্সলটাকে নষ্ট করতে পারবো না অ্যাট এনি কস্ট, সেই জন্য আমি সরবিটল দিলাম। আমি কি করলাম? আমি অ্যামব্রক্সলটাকে স্টেবল ফর্মে রাখতে পারলাম, আমি স্টেবল অ্যামব্রক্সল দিলাম, আমি অ্যামব্রক্সলের স্টেবিলিটি মেনটেন করতে পারলাম বাই ইউজিং সরবিটল। আচ্ছা, অ্যামব্রক্সলের একটা কাজ, যেটা আমরা প্রধান কাজ বললাম যে মিউকোলাইটিক এজেন্ট, এর সঙ্গে আমি অ্যামব্রক্সলটাকে আরো কেন নষ্ট হতে দেবো না? তার কারণ হচ্ছে অ্যামব্রক্সলের আরো দুটো কাজ আছে। কি দুটো কাজ? 1 নম্বর হচ্ছে, যেহেতু আমি অ্যামব্রক্সলটাকে নষ্ট হতে দিলাম না, অ্যামব্রক্সলের মিউকোলাইসিসটা আমি পুরোটা পাচ্ছি, যেটা আমি চিনি অ্যাড করলে পাচ্ছিলাম না। এটা একটা আমি অ্যাডভান্টেজ পেলাম। আর দ্বিতীয় অ্যাডভান্টেজ হচ্ছে অ্যামব্রক্সল অ্যান্টিবায়োটিকের পেনিট্রেশনকে বাড়িয়ে দেয়। এই যে যখন রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন হয়েছে, আপনি কি খালি এই ধরনের ওষুধ দেবেন? আপনি কি অ্যান্টিবায়োটিক দেবেন না সঙ্গে? ডেফিনেটলি দেবেন। আর এই অ্যান্টিবায়োটিকের পেনিট্রেশনটা বাড়িয়ে দেয় হচ্ছে অ্যামব্রক্সল। কিভাবে বাড়ায়, কোথায় বাড়ায়, কিভাবে বাড়ায়, কেন বাড়ায়, সেটা আমাকে জানতে হবে। দেখুন, রেসপিরেটরি ট্র্যাক্টের মধ্যে যে মাইক্রো অর্গানিজমসগুলো ঢুকেছে, বাসা বেঁধেছে, তারা কি করে? তারা একটা কলোনি ফর্ম করে। কলোনি ফর্ম করে মানে অনেকে একসাথে থাকে, অনেকে এক জায়গায় আসে, দলবদ্ধ হয়, হয়ে তাদের মধ্যে একটা কোটিং তৈরি করে ফেলে, একটা লেয়ার তৈরি করে ফেলে, একটা প্রলেপ তৈরি করে ফেলে, যেটাকে বলা হয় বায়োফিল্ম। কি বলা হয়? বায়োফিল্ম। এই বায়োফিল্মটা থাকার জন্য অ্যান্টিবায়োটিকের ওই মাইক্রো অর্গানিজমসগুলোকে মারতে খুব অসুবিধা হয়, কারণ ওকে অ্যান্টিবায়োটিকটাকে কি করতে হবে? ওই বায়োফিল্মটাকে ছেদ করে তার ভেতরে প্রবেশ করতে হবে, করে মাইক্রো অর্গানিজমসগুলোকে মারতে হবে, তাই তো? কিন্তু অ্যান্টিবায়োটিক কি ছেদ করতে পারে না? পারে, কিন্তু তাকে প্রচুর পরিশ্রম করতে হয়, তাকে কসরত করতে হয়, তাকে অনেক কষ্ট করতে হয় বায়োফিল্ম ছেদ করে ঢোকার জন্য। এতে কিছু দিন টাইম পেরিয়ে যায়। কিন্তু অ্যামব্রক্সল কি করে? আপনি যখন অ্যান্টিবায়োটিকের সঙ্গে অ্যামব্রক্সল দিচ্ছেন, এই অ্যামব্রক্সলের কাজ হচ্ছে বায়োফিল্মের মধ্যে অ্যান্টিবায়োটিকের পেনিট্রেশনটাকে বাড়িয়ে দেয়। মানে অ্যান্টিবায়োটিকটা খুব সহজে বায়োফিল্মের মধ্যে প্রবেশ করতে পারে। আর বায়োফিল্মের মধ্যে যেই প্রবেশ করে গেল, তাহলে কি হবে? ওই যে ব্যাকটেরিয়া যেগুলো ছিল সেগুলোকে মেরে ফেলতে পারবে অ্যান্টিবায়োটিক। তাহলে আপনি ধরুন 7 দিনের তাকে অ্যান্টিবায়োটিকের একটা কোর্স লিখেছেন, ধরুন আপনি কোয়ামাক্সিক্ল্যাভ লিখেছেন, অ্যামক্সিসিলিন লিখেছেন 7 দিনের জন্য, অ্যামক্সিসিলিন লিখতে পারেন, অ্যামক্সিসিলিন ক্লাভুলিনিক অ্যাসিড লিখতে পারেন, আপনি 7 দিনের জন্য লিখেছেন। এবার ব্যাকটেরিয়াগুলো বায়োফিল্ম তৈরি করার জন্য আপনি কি দেখলেন? আপনি 5 দিন বাদে গিয়ে ওই পেশেন্টটা সুস্থ হচ্ছে, আপনি তাকে 7 দিনই খাওয়াচ্ছেন, কিন্তু 5 দিন বাদে তার জ্বরটা কমলো, সে সুস্থ হলো 5 দিন বাদে। কিন্তু আপনি যদি অ্যামব্রক্সলের সঙ্গে দেন, দেখবেন
ওই যে সুস্থ হয়েছে ওই সুস্থটা 5 দিন না 3 দিনে হয়েছে। তার মানে কিন্তু আমি কখনোই বলছি না আপনি অ্যান্টিবায়োটিকটা 3 দিন খাওয়ান বা 5 দিন খাওয়ান, 7 দিন থেকে কমিয়ে দিন। আপনি সাবথেরাপিউটিক ডোজ দেবেন না, আপনি অ্যান্টিবায়োটিকের ডিউরেশন কমাবেন না। আপনার যেটা ঠিক অ্যান্টিবায়োটিকের ডোজ এবং ডিউরেশন আপনি কিন্তু সেটাই দেবেন। আপনি সাবথেরাপিউটিক দেবেন না, আপনি 7 দিনই দেবেন। কিন্তু পেশেন্টটা যেটা 5 দিনে সুস্থ হচ্ছিল, পেশেন্ট যিনি 5 দিনে সুস্থ হচ্ছিলেন তিনি কিন্তু 3 দিনে সুস্থ হয়ে গেলেন। কেন? শুধুমাত্র অ্যামব্রক্সল অ্যাড করার জন্য। বোঝাতে পারলাম? তাহলে আমি যদি চিনি দিয়ে দিই, আমি অ্যামব্রক্সলের এতগুলো কাজকে আমি নষ্ট করে ফেলছি। অ্যামব্রক্সলটা মেশাতে তো আমার কস্টিং পড়েছে। আজকে ফার্মাসিউটিক্যাল কোম্পানিটা তো অ্যামব্রক্সলের দামটা ধরছে বোতলটায়, তাহলে আমি চিনি দিয়ে কেন অ্যামব্রক্সলটাকে নষ্ট করে দেবো? সেক্ষেত্রে আমি যদি সরবিটল দিই, আমরা কি দিচ্ছি? উই আর গিভিং আ স্টেবল ফর্ম অফ অ্যামব্রক্সল। উই ক্যান মেনটেন দ্য স্টেবিলিটি অফ দ্য অ্যামব্রক্সল। এবং মেন্ডাইন সেটাই করেছে। মেন্ডাইনের যে ব্র্যান্ডটা রয়েছে ক্যাটারাক্স এলএস, ক্যাটারাক্স এলএস কিন্তু স্টেবল অ্যামব্রক্সল ওখানে প্রোভাইড করেছে, অ্যামব্রক্সলের স্টেবিলিটি মেনটেন করেছে বাই ইউজিং সরবিটল। তাহলে ক্যাটারাক্স এলএস এর মধ্যে কি রয়েছে? লিভোসালবিউটামল রয়েছে, অ্যামব্রক্সল রয়েছে এবং গুয়াইফেনেজিন রয়েছে। আপনার হয়তো আপেক্ষিকভাবে মনে হতে পারে অন্যান্য তো অনেক কোম্পানিরই সেম প্রিপারেশন রয়েছে। পার্থক্য কোথায়? পার্থক্য দুটো জায়গায়। তার মধ্যে একটা পার্থক্য আমি অলরেডি বলে দিয়েছি, আমরা এখানে সুগার দিইনি, আমরা সরবিটল দিয়েছি। আপনি ডায়াবেটিক পেশেন্টকে দিতে পারেন কি পারেন না পরের ব্যাপার, সেটার থেকেও বড় যেটা দরকার সেটা হচ্ছে আমি অ্যামব্রক্সলের স্টেবিলিটিটা মেনটেন করছি। আপনি ডায়াবেটিকেই দেন বা নন ডায়াবেটিকেই দেন, আপনি তো অ্যামব্রক্সলটাকে যদি নষ্ট করে দেন দিয়ে লাভটা কি হলো? তাহলে আমি অ্যামব্রক্সলের স্টেবিলিটিটা মেনটেন করতে পারছি ইন আওয়ার ক্যাটারাক্স এলএস, নাম্বার 1। নাম্বার 2 অ্যাডভান্টেজ কি? এই যে আমি বলেছি চিনি দেওয়ার ফলে কি হয়, তখনকার মতো খেতে মিষ্টি লাগে, কিন্তু আফটার টেস্টটা কি হয়? বিটার। আমরা ক্যাটারাক্স এলএস এর মধ্যে একটা টেকনোলজি ইউজ করেছি যেটাকে বলে বিটিএম টেকনোলজি। বিটিএম মানে বিটার টেস্ট মাস্কিং টেকনোলজি। এই টেকনোলজিটা দেওয়ার ফলে কি হয়েছে? এই টেকনোলজিটা দেওয়ার ফলে এক তো খাওয়ার সময় বিটারনেস লাগছে না, প্লাস বিটার আফটার টেস্টও আসছে না, মানে পরে যে মুখটা তেতো হয়ে যাবে সেই সম্ভাবনাটাও থাকছে না। সুতরাং আমরা তো বড়রা তো খেয়েই নেব, বাচ্চারাও কিন্তু ওষুধটা বেশ ভালোবেসেই খাবে, যেটা অন্য ওষুধ তারা সেইভাবে গ্রহণ করছিল না। এটা হচ্ছে ক্যাটারাক্স এলএস এর সব থেকে বড় অ্যাডভান্টেজ। আমরা 6 বছর থেকে 12 বছর অবধি আমরা ডোজ বলছি 5 ml করে দিন। 5 ml আমাদের লিভোসালবিউটামল কত রয়েছে? 1 mg রয়েছে। 5 ml করে দিনে 3 বার দিন, মানে এভরি 8 আওয়ার। এবং 12 বছরের ওপরে এবং অ্যাডাল্ট আপনি কি দেবেন? 5 to 10 ml, মানে লিভোসালবিউটামল কত যাবে? 1 mg বা 2 mg যাবে পার ডোজে। কতক্ষণ বাদে বাদে যাবে? এভরি 8 আওয়ার্স, মানে আপনি দিনে 3 বার খাওয়াবেন। তাহলে কি বললাম? 6 বছর থেকে 12 বছর ডোজ কি হবে? 5 ml করে দিনে 3 বার। এবং 12 বছরের ওপরে এবং অ্যাডাল্ট ডোজ কি হবে? 5 to 10 ml ডিপেন্ডিং অন দ্য সিভিয়ারিটি, ডিপেন্ডিং অন দ্য কন্ডিশন, দিনে 3 বার। তাই তো? পার কেজি বডি ওয়েট আপনি যদি ক্যালকুলেট করেন, এটা কি করে ক্যালকুলেট করা হয়? লিভোসালবিউটামলের কনসেন্ট্রেশনের উপর, লিভোসালবিউটামলের কতটা আছে তার উপর ডিপেন্ড করে। লিভোসালবিউটামলকে ধরে পার কেজি বডি ওয়েট ক্যালকুলেট করা হয়, ঠিক আছে? যেটা মাপ হচ্ছে, যেটা ডোজ হচ্ছে 0.05 mg পার কেজি এভরি 8 আওয়ার। তাহলে কি হলো? আমি কত দিচ্ছি পার ডোজে? 0.05 mg দিচ্ছি পার কেজি বডি ওয়েট, ঠিক আছে? এবং আমি এভরি 8 আওয়ার্স দিচ্ছি, মানে দিনে 3 বার করে দিচ্ছি। তাহলে দিস ইজ অল অ্যাবাউট ক্যাটারাক্স এলএস। তাহলে আমার আর বলার কিছু নেই, আমার একটাই বক্তব্য, মার্কেটে প্রচুর ব্র্যান্ড রয়েছে যার মধ্যে লিভোসালবিউটামল, অ্যামব্রক্সল, গুয়াইফেনেজিন রয়েছে। আমি তো সালবিউটামলের সাথে কম্পেয়ারই করছি না, কারণ প্রথমে আমি জেনে নিয়েছি যে সালবিউটামলের থেকে লিভোসালবিউটামল হচ্ছে ফার বেটার অপশন। যাদের লিভোসালবিউটামল, অ্যামব্রক্সল, গুয়াইফেনেজিন আছে তাদের থেকে আমাদেরটা কেন ভালো? বাকিরা চিনি দিয়েছে, আমরা সরবিটল দিয়েছি, যার জন্য অ্যামব্রক্সল, যার কারণে আমরা দিলাম, অ্যামব্রক্সলটাকে স্টেবল রাখছি। এবং অ্যামব্রক্সলটা স্টেবল রাখার জন্য কি হচ্ছে? এক তো বেটার মিউকোলাইসিস পাচ্ছি, মানে মিউকাসটা ভালো করে ভাঙছে। দ্বিতীয়ত কি পাচ্ছি? অ্যান্টিবায়োটিকের পেনিট্রেশনটা বাড়ছে, তাই তো? যেটা বাকিদের হচ্ছে না। এটা 3 নম্বর কি অ্যাডভান্টেজ? আমরা বিটিএম টেকনোলজি দিয়েছি, যার জন্য এক তো খাওয়ার সময় আমাদের তেতো লাগছে না, প্লাস আফটার টেস্ট যেটা, সেটাও কিন্তু বিটার থাকছে না, মানে বিটার আফটার টেস্ট আমাদেরটাই হচ্ছে না, যেটা বাকিদেরটাই হচ্ছে। সো দিস ইজ অল অ্যাবাউট ক্যাটারাক্স এলএস এন্ড হোপ I can make myself clear to all of you and you all have enjoyed the session. তাই তো? আমার যদি কিছু বাকি পড়ে, মানে যদি কোনো আপনাদের কোয়ারি থাকে, আপনারা কমেন্ট বক্স নিচে আছে, আপনারা লিখতে পারেন, এবং কমেন্ট বক্সে লেখার পরে আমি আপনাদের সেটা রিপ্লাই দেব, ঠিক আছে? আপনারা নিচে কমেন্ট বক্সে আপনারা লিখতে পারেন, তার রিপ্লাই আমি ইমিডিয়েটলি আপনাদের এখানেই টাইপ করে আপনাদের দিয়ে দিচ্ছি। Is it clear? So awaiting for your queries, আপনাদের যা যা কোয়ারি, যা খুশি আপনাদের মনে আসে আপনি আমাকে বলতে পারেন, আমি এখানেই বসে আপনাদের রিপ্লাই করে দিচ্ছি এখনই।